আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ ওবরাকাতু। সবাইকে শিক্ষামূলক চ্যানেল আরিফ একাডেমিতে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন সে প্রত্যাশা নিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা যেটি শিখব সেটি হলো কিভাবে ক্লোজ করব কম্পিউটারের ইউএসবি পোর্ট এবং কি কারণে এই কম্পিউটারের ইউএসবি পোর্ট ক্লোজ করব, এই বিষয়টি নিয়ে আজকের এই ভিডিওটি সাজিয়েছি। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং অন্যদেরকে দেখার জন্য ভিডিওটি এবং চ্যানেলটি শেয়ার করবেন। তো চলুন শিখিয়ে নেই। ক্লোজ করুন আপনার কম্পিউটারের ইউএসবি পোর্ট। কেন আমরা ইউএসবি পোর্টটা ক্লোজ করব সেটা হলো, কম্পিউটার একটি ব্যক্তিগত জিনিস। কম্পিউটার আমাদের অনেক ব্যক্তিগত তথ্য জমা থাকে। অনেক সময় এই তথ্য বা ব্যক্তিগত অনেক জিনিস চুরি বা হারিয়ে যাওয়ার ভয় থাকে। তাই আপনার কম্পিউটারে ইউএসবি পোর্ট ক্লোজ করে দিন যাতে কেউ চুরি করতে না পারে। চলুন কিভাবে আমরা ইউএসবি পোর্ট ক্লোজ করব। প্রথমেই আমরা কি করব, অনেকের আছে দিস পিসি, সেটা হলো উইন্ডোজ 10 যদি আমরা থাকি তাহলে দিস পিসি এর আগের যে ভার্সনগুলি আছে, অনেকের কম্পিউটারে আছে মাই কম্পিউটার, যার যেটাই থাকুক, এই দিস পিসিতে আমি যে আপনাদের বোঝার সুবিধার্থে আমি এটা এই জায়গায় নিয়ে আসলাম। এই দিস পিসিকে আমরা কি করব, মাউসে রাইট ক্লিক করব। রাইট ক্লিক করার পর দেখুন ম্যানেজ অপশনটা চলে আসছে। আমরা কি করব, ম্যানেজ অপশনটাতে ক্লিক করব। আমি ম্যানেজ অপশনে ক্লিক করছি, একটি ইন্টারফেস আমার সামনে চলে আসছে। আপনাদের সামনেও এরকম ঠিক একটি ইন্টারফেস চলে আসবে। যেটা করতে হবে সেটা হলো ডিভাইস ম্যানেজার। লক্ষ্য করুন এই জায়গাটায় কি আছে, ডিভাইস ম্যানেজার আছে। আমরা এই ডিভাইস ম্যানেজারে ক্লিক করব। ডিভাইস ম্যানেজারে ক্লিক করার পর সামনে আমার এতগুলি অপশন চলে আসবে। আমরা সর্বশেষ যে অপশনটি আছে, ইউনিভার্সাল সিরিয়াল বাস কন্ট্রোলার্স, অনেকের এটা আরো উপরে থাকতে পারে, নিচে থাকতে পারে, যার যেখানেই থাকুক সেটা কি করতে হবে, ইউনিভার্সাল সিরিয়াল বাস কন্ট্রোলার্সে ক্লিক করতে হবে। আমি ইউনিভার্সাল সিরিয়াল বাস কন্ট্রোলার্সে ক্লিক করলাম। ক্লিক করার পর আমরা ইউএসবি রুট হাব ইউএসবি 3.0 সর্বশেষ যেটি আছে, অর্থাৎ আবারও বলছি ইউএসবি রুট হাব ইউএসবি 3.0, আমরা এটাকে কি করব, রাইট ক্লিক করব। মাউসের রাইট ক্লিক করব, কার্সারটা ইউএসবি রুট হাবের উপর রেখে মাউসের রাইট ক্লিক করব। রাইট ক্লিক করার পরে কিন্তু আমার ডিসেবল ডিভাইস লেখা আছে। এই ডিসেবল ডিভাইসে যখন আমরা ক্লিক করব তখন আমাদের ইউএসবি পোর্টটা কি হয়ে যাবে, এটি ডিসেবল হয়ে যাবে। আমরা একটু করে দেখুন, আমাকে কিন্তু ওনারা বল সিগন্যাল দিয়েছে, ডিসেবলিং দ্য ডিভাইস উইল ক্যাচ ইট ইট টু স্টপ ফাংশনিং টু ডু ইউ রিয়েলি ওয়ান্ট টু দ্য ডিসেবল ইট। আমাদেরকে বলছে যে আমরা কি এটা ডিসেবল করতে চাচ্ছি কিনা। আমরা যেহেতু ডিসেবল করতে চাচ্ছি সেহেতু আমরা কি করব, ইয়েসে ক্লিক করব। আমরা ইয়েসে এখন ক্লিক করে দিলাম। দেখুন মাউসে যেহেতু এটা কার্সারে কাজ চলছে, হ্যাঁ এটা কিন্তু অলরেডি ডিসেবল হয়ে গেছে। আমাদের কি চাচ্ছে, আমাদের থেকে কম্পিউটারটা কিন্তু রিস্টার্ট চাচ্ছে, অর্থাৎ আমরা যখনই কম্পিউটারটা রিস্টার্ট দেব তখনই কিন্তু এটা ডিসেবল হবে। এবং ডিসেবল হওয়ার সাথে সাথে যেটি হবে, আপনার মোবাইল থেকে কেউ ফ্ল্যাশ মেমোরি, কেউ এক্সটার্নাল হার্ড ডিস্ক এই কম্পিউটারে আর বা ল্যাপটপে আর ব্যবহার করতে পারবে না, যেহেতু আপনি একটি ডিসেবল করে দিয়েছেন। আমরা যদি, যেহেতু আমি এখন রিস্টার্ট দিচ্ছি না, আমি নো দিলাম। নো দেওয়ার পর আমি আবার এটাকে ইনেবল করতে চাচ্ছি, তাহলে সেম ফাংশনে আমার যেতে হবে। আমি যদি সেম ফাংশনে যাই, আপনাদের সুবিধার্থে দিস পিসিতে রাইট ক্লিক করলাম, ম্যানেজে ক্লিক করলাম। ম্যানেজে ক্লিক করার পর আমাদের কোথায় ক্লিক করতে হবে, ডিভাইস ম্যানেজারে। আমরা ডিভাইস ম্যানেজারে ক্লিক করলাম, ইউনিভার্সাল সিরিয়াল বাস কন্ট্রোলার্স আমরা ক্লিক করলাম। তারপর আমরা কি করব, ইউএসবি রুট হাবে উপর কার্সার রেখে মাউসে রাইট ক্লিক করব। এখন আমরা ইনেবল ডিভাইসে ক্লিক করব। ইনেবল ডিভাইসে ক্লিক করার পর কিন্তু আমাদেরকে উনি বারবার বলছে যে ইউর হার্ডওয়্যার সেটিং হ্যাভ চেঞ্জড, ইউ মাস্ট রিস্টার্ট ইউর কম্পিউটার ফর দ্য চেঞ্জ টু টেক ইফেক্ট, ডু ইউ ওয়ান্ট টু রিস্টার্ট ইউর কম্পিউটার নাও। যেহেতু আমাদের কম্পিউটারটা এখন রিস্টার্ট দিতেই হচ্ছে, যেহেতু আমরা এটা ইনেবল করব। ডিসেবল করার সময় এটা রিস্টার্ট দিতে হবে, অটোমেটিকলি রিস্টার্ট এটা চাচ্ছে, যেহেতু অন্য ফাংশনটা আমরা যখনই আবার ব্যবহার করতে চাইবো তখন কিন্তু আমাদেরকে এটা রিস্টার্ট
বারবার সিগন্যাল আসবে, আমরা সেই বারবার সিগন্যালটা ব্যবহার করার কোনো প্রয়োজন নাই। আমরা কি করব, রিস্টার্টে আমরা ইয়েস দিয়ে দেব। ইয়েস দিয়ে দেওয়াটাই ভালো। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন, এবং কোথাও যদি কোনো সমস্যা হয় ভিডিওটি দেখার পর, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আপনাদেরকে সমস্যা সমাধান করার চেষ্টা করব। এই ছিল আজকের এই শিক্ষামূলক ভিডিওটি। আল্লাহ হাফেজ।